সবাই ঘুমাচ্ছে, অনেক আস্তে আস্তে কথা বলা লাগবে ব্লগটায়। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম দ্য রিও লাউঞ্জের ফুড রিভিউ ব্লগটা নিয়ে। সো এই তো প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি যে স্টার্টারে কী কী আইটেমস ছিল সেদিন ডিনারে। তারপর আমি চলে যাচ্ছি একটা স্পেশাল কারণ এখানে অনেক রকমের পিঠা তারা প্রিপেয়ার করে রেখেছিলেন শীতের যে সিজনটা ওটাকে কনসিডার করে। সো এটা অনেক ইউনিক ছিল। অ্যান্ড দেন এটা হচ্ছে তাদের লাইভ স্টেশনটা, এখানে অনেক রকমের লাইভ ডিশেস যেগুলি প্রিপেয়ার করবে ওগুলি ছিল, যেরকম ওয়াফল ছিল। এই যে এটা একটা ইউনিক ডিশ যেটা হচ্ছে চিকেন নাচোস, অনেকেরই ফেভারিট। অ্যান্ড এটা হচ্ছে কোরাল ফিশের বারবিকিউ, দেন ছিল ক্যালামারি রিংস, তারপর ছিল হচ্ছে ক্র্যাব কারি, তারপর ফ্রাইড রূপচাঁদা ফিশ, আর ছিল হচ্ছে স্যালমন ফিশ। সো এই যে স্টেশনটা ছিল এটার সাথে আরও একটা ডিশ ছিল বা আইটেম ছিল, সেটা হচ্ছে এই যে মোমোটা। এটা দেখতে অনেক ইয়াম্মি লাগছিল, বাট আমি যদি এটা অ্যাকচুয়াল রিভিউ দিই, এটার টেস্টটা অত বেশি ভালো না, যেহেতু এটার ক্রাস্ট বা লেয়ারটা অনেক বেশি থিক ছিল। এই লাইভ সেকশনটা থেকে আমি যেগুলি নিয়েছি সেগুলি হচ্ছে স্যালমন ফিশটা, রূপচাঁদা ফিশ, ক্র্যাব, ক্যালামারি আর হচ্ছে কোরাল ফিশ সবই নিয়েছি, কিন্তু আমার কাছে সবচেয়ে টেস্টি লেগেছে হচ্ছে ক্র্যাব, কোরাল ফিশ আর হচ্ছে স্যালমন। আর নাচোসটা আমি ট্রাই করিনি, যেহেতু এটা ওপেন ছিল আমার কাছে মনে হচ্ছে এটার যে ক্রাঞ্চিনেসটা কমে গিয়েছে। সো এটা আমার স্টার্টার প্ল্যাটার ছিল, আমি সব ডিশই একটু একটু করে নিয়েছি আর ট্রাই করেছিলাম, ভালো ছিল। এখানে তাদের একটা অফারও চলছে, তাদের পেজে গেলে এই অফারগুলি আমরা ডিটেইলে পেয়ে যাব। আর মেইন কোর্সে ছিল এই জিনিসগুলি, সেগুলি হচ্ছে নান ছিল, লুচি ছিল, সাথে ছিল কাবাবের আইটেম আর হচ্ছে মাটন কলিজা ভুনা। এই আইটেমগুলি সবই মজার ছিল। আর সবচেয়ে মজার মেইন কোর্সের আইটেম ছিল হচ্ছে কাচ্চিটা, সবার ট্রাই করা উচিত, অনেক বেশি ইয়াম্মি ছিল। সাথে ছিল রাইস আর হচ্ছে বাকি চাইনিজ যে আইটেমসগুলি বেঙ্গলি চাইনিজের, ওইগুলি চাউমিন, ভেজিটেবল আর চিকেন, চিলি, অনিয়ন। আর আরও আইটেম ছিল এগুলো কি ডাল, ভাত, অন্যান্য অনেক আইটেমও ইনক্লুডেড ছিল, ডোসা ছিল। আর একটা জিনিস এখানে ড্রিঙ্কসও ইনক্লুডেড। ডেজার্টের বেশ কিছু আইটেমস ছিল, আমি নিয়েছিলাম হচ্ছে এই কেকসগুলি, আমার প্লেটগুলি সব আমি রেডি করে নিয়েছিলাম। অ্যান্ড এই তো ছিল, এটাই আমার রিভিউ ভ্লগ। আই হোপ সবাই ভালো লেগেছে। সবাই অবশ্যই লাইক করে রাখবেন আর ফলো দিয়ে রাখবেন আমার পেজটাকে। থ্যাংক ইউ।